গাছের যে প্রাণ আছে এই কথা জগদীশচন্দ্র বসু বহু আগেই আমাদেরকে জানিয়ে গেছে। কিন্তু আপনি জানেন কি, গাছও কথা বলতে পারে, গাছেরও দুঃখ আছে, গাছও বিপদে পড়লে একে অপরকে সংকেত পাঠায় এবং এদের যে কথা বলার ধরন অর্থাৎ ভাষা, এই ভাষাও বিভিন্ন গাছ কিংবা পরিবেশ ভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। না, আমি এমনি বলছি তাই নয়, এই শব্দগুলোকে বিজ্ঞানীরা রেকর্ড পর্যন্ত করেছে। আমাদের শ্রবণাঙ্কের কম থাকায় আমরা সাধারণভাবে এই শব্দগুলো শুনতে পাই। বিষয় বিচিত্রার আজকের পর্বে আলোচনা করব গাছের এই অজানা কিছু রহস্য নিয়ে। যুগ যুগ ধরে বিজ্ঞানীরা বিশ্ব ব্রহ্মাণ্ডের এই অপার রহস্যকেই খুঁজে চলেছে। জগদীশচন্দ্র বসু বলে গেছেন গাছেরও জীবন আছে, আর বর্তমান বিজ্ঞানীরা বলছেন শুধুমাত্র জীবন নয়, গাছও ঘর বাঁধে, অর্থাৎ গাছেরও অনুভূতি আছে। মানুষের শব্দের প্রতি উত্তরও গাছ দিতে পারে, এমন একে অপরের সঙ্গে যোগাযোগ করতে। গাছ উড়ে যাওয়া পতঙ্গকে আকৃষ্ট করার জন্য তার পাতায় অথবা ফুলে চিনির ঘনত্ব বাড়িয়ে তোলে, যাতে করে সেই পোকাটি সেই গাছের কাছে আসতে পারে। এমনকি কিছু কিছু গাছ আছে যে গাছগুলো মাংসাশী হয়ে থাকে, অর্থাৎ বিভিন্ন ফাঁদের মাধ্যমে ছোট ছোট প্রাণীকে শিকার করে এবং নিজেদের খাদ্যে পরিণত করে। বিস্ময় বিচিত্রার কোনো একটি পর্বে হয়তোবা আমরা সেই মাংসাশী গাছগুলো নিয়ে আলোচনা করি। বিজ্ঞানীরা জানিয়েছেন গাছ যদি চাপে থাকে, অর্থাৎ সে কোনো মানসিক চাপে পড়ে, স্বাদকে তিক্ত করে তোলে, নিজের গন্ধ পরিবর্তন করে, নিজের পাতার রং পরিবর্তন করে এবং সংকেতের মাধ্যমে অন্যান্য গাছকে জানিয়ে দেয়। এমনকি গাছের এই কথোপকথনের শব্দ রেকর্ড করেছে বিজ্ঞানীরা। পপকর্ন ফোটার সময়, অর্থাৎ যখন কোনো ভুট্টাকে কিংবা মুড়িকে ভাজা হয়, যখন সে ফুটে ওঠে তখন যেমন শব্দ হয় ঠিক তেমন, অর্থাৎ কট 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 একটা সাউন্ড হয়। যে সাউন্ডটা অন্য একটি গাছ সহজেই বুঝতে পারে। হয়তোবা গাছের ভাষা জানা থাকলে আমরাও হয়তোবা গাছের সঙ্গে কথা বলতে পারি। জানা যায় একটি সাধারণ উদ্ভিদ ঘন্টায় একবার করে শব্দ করে, আঘাত করার পর 13 থেকে 14 বার চিৎকার করে, এমনকি অযত্ন পাওয়ার দুদিনের মধ্যেই তারা সাহায্যের জন্য ডাকতে শুরু করে। শুধুমাত্র তাই নয়, একটি গাছ অপর একটি গাছের সঙ্গে নাকি মারামারি পর্যন্ত করে, অর্থাৎ মাটির নিচে থেকে তাদের যে শিকড়গুলো থাকে সেই শিকড় দিয়ে একটি গাছ অপর একটি গাছের সঙ্গে যুদ্ধ পর্যন্ত করে। এমন করে অনেক সময় একটি গাছ অপর একটি গাছকে মেরে ফেলে। আমরা অনেক সময় দেখতে পারি পাশাপাশি লাগানো দুটি গাছ, যে গাছ দুটি একই সঙ্গে লাগানো হয়েছিল, একটি গাছ হঠাৎ করে মারা গেছে। হয়তোবা দুটি গাছের মধ্যে ঝগড়া করায়, অর্থাৎ মারামারি হয়, একটি গাছ অপর একটি গাছকে মেরে ফেলেছে। এমনকি কোনো গাছ যখন বুড়ো হয়ে যায় তখন তার সমস্ত শক্তি তার শেকড়ের মাধ্যমে তার আশেপাশের এই গাছও কিন্তু ভয় পায়। তবে বৈজ্ঞানিক পরীক্ষায় এখনো সেটি প্রমাণ হয়নি। তবে কিছু কিছু ধারণা বলে, যদি কোনো গাছের কাছে কোনো খুন, দুর্ঘটনা বা এমন কোনো ঘটনা ঘটে যেটি সাধারণভাবে মানুষকে ভয় পাওয়ায়, অনেক সময় সেই গাছও ভয় পায়, গাছগুলোকে দিয়ে যায়, অর্থাৎ মৃত্যুকালেও গাছ পরোপকারী হয়ে এবং ভয় পেয়ে দেখা যাচ্ছে সেই গাছটি আস্তে আস্তে করে মারা যাচ্ছে। অর্থাৎ গাছ কিন্তু দেখতেও পারে, বুঝতেও পারে। বিষয় বিচিত্রার আজকের পর্ব এই পর্যন্তই। নতুন কোনো বিস্ময়কর, অদ্ভুত, রোমাঞ্চকর তথ্য নিয়ে হাজির হবে টিম বিস্ময় বিচিত্রা। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যদি গাছ সম্পর্কে আপনার কোনো মতামত, দ্বিমত, পরামর্শ ইত্যাদি থেকে থাকে, কমেন্ট বক্সে অবশ্যই জানান।